সুপ্রদর্শক আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। খবরাখবর চ্যানেলের আজকের প্রতিবেদনটি দেশ ও দেশের বাইরের থেকে যারা দেখছেন, আমি মাসুদ আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা, প্রীতি ও ভালোবাসা। আমি খবরাখবর চ্যানেল নিয়ে বর্তমানে অবস্থান করতেছি আবির ডেইরি ফার্ম। এই ফার্মের অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার দাসুরিয়াতে। ওনারা মূলত এখান থেকে গাভী গরু বিক্রি করে থাকে। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো ওনাদের কাছে কিছু গাভী পাওয়া যায়। তো সেই গাভীগুলোই দেখাবো এবং এগুলোর দাম, জাত, বয়স সম্পর্কে বিস্তারিত জানাবো। তো যারা গাভী সংগ্রহ করবেন অবশ্যই দেখে শুনে যাচাই বাছাই করে সংগ্রহ করার চেষ্টা করবেন। আর যারা গাভী না চিনে থাকেন অবশ্যই যারা ভালো গাভী চিনে তাদের সাথে নিয়ে গাভী কেনার চেষ্টা করবেন। কারণ এই গাভীগুলো কিনতে গিয়ে আপনারা বিভিন্নভাবেই প্রতারিত হয়ে থাকেন। তো বর্তমানে যে গাভীগুলো রয়েছে আবির ডেইরি ফার্মে, সেই গাভীগুলোর বিষয় নিয়ে আমরা প্রথমেই কথা বলবো আবির ভাইয়ের সাথে। তো চলুন আমরা তার সাথে প্রথমেই কথা বলে নিই। আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন? এই তো ভাই, আল্লাহ পাক রাখছে আলহামদুলিল্লাহ। তো গত সপ্তাহের মতো এই সপ্তাহে চলে আসলাম। তো এই সপ্তাহের সংগ্রহে কেমন আছে? আছে 5-7টা আছে বর্তমানে। গত সপ্তাহেরগুলো কি বিক্রি হয়ে গেছে? হ্যাঁ, সবগুলা বিক্রি হয়ে গেছে। তো এই সপ্তাহে নতুন আসছে। এসব নতুন কানেকশন এগুলা। আর কেমন দুধের গাভীগুলো আছে এই সপ্তাহে? 18 প্লাস পর্যন্ত আছে আমার কাছে বর্তমানে। 18 প্লাস পর্যন্ত আছে। জি জি। আর দামগুলো কেমন? দাম 1,80,000 পর্যন্ত আছে হাইস্ট। আর সর্বনিম্ন? সর্বনিম্ন 1,45,000 টাকা। মানে 1,45,000 থেকে 1,80,000 ভিতরে গাভীগুলো রয়েছে এই সপ্তাহে আপনার কাছে? হ্যাঁ হ্যাঁ, এগুলা পাওয়া যাবে বর্তমানে। আচ্ছা, তো বর্তমানে গরুর বাজারটা কি আপ ডাউন করতেছে নাকি? না, বর্তমানে বাজার ভালো আছে আপনার। আগে কিছুদিন কম ছিল, এখন মোটামুটি এখন যাই হোক, কমও না বেশিও না, মিডিয়াম? মিডিয়াম আছে। আচ্ছা আচ্ছা, তার মানে দাম কি আরো বাড়বে নাকি? না, দাম আপনার এরকমই থাকবে, এখন শীতের সিজন তো এরকমই থাকবে। বর্তমানে এরকমই থাকবে? জি, বর্তমানে এরকম থাকবে। আর এখন তো আচ্ছা। আমি নতুন একটা ডিসিশন নিয়েছি যে আপনার বর্তমানে গাভী যদি কেউ কোনো প্রবলেম বলে, তাহলে আমি সঙ্গে সঙ্গে আপনার গাভীটা চেঞ্জ করে নেবো আমি আবার। চেঞ্জ করে দেবেন? হ্যাঁ, চেঞ্জ করে দেবো। তার মানে নিয়ে যদি দুধ কম হয়, মানে সে না মানে তার টাকা রিটার্ন দিয়ে দেবো আমি। টাকা রিটার্ন দিয়ে দেবেন? সঙ্গে সঙ্গে রিটার্ন দিয়ে দেবো, পরবর্তী কোনো ব্যাক রিপোর্ট যেন না আসে। ব্যাড রিপোর্টটা যেন না আসে। না, সেই জন্য হয়তো আপনার গাভী যে চেঞ্জ করে নিলেও ভালো কথা, না হলে মনে করেন যে আমি টাকা তাকে রিটার্ন দিয়ে দেবো। আচ্ছা আচ্ছা, তো এটা তো খুবই ভালো একটা উদ্যোগ। কারণ মানুষ তো অনেকভাবে প্রতারিত হয়ে থাকে বা অনেকেরই বাসায় নিয়ে দুধ কম হয়ে থাকে, অনেকেই গাভী চেঞ্জ করে দেয়, আবার অনেকেই দেয় না। তো আপনিও দিতে চাচ্ছেন, তাহলে তো এটা একটা খুবই ভালো উদ্যোগ। আর আমার থেকে গাভী নিয়ে যাবে, তা মনে করেন যে উনি গাভী যে না শুকায়, একটা গাভী তো এক জায়গায় থেকে এক জায়গায় গেলে ভাই 5-7 দিন তৈরি হয় দুধটা নাপতে। অত হুড়পার উনি 7 দিন দেখবে, 7 দিন দেখার পর যদি দেখে যে দুধ আমার ঠিক মতো আসলো না, হয়তো 2-1 লিটার এদিক সেদিক হইতেই পারে, এক জায়গায় থেকে এক জায়গায় 2-1 লিটার এদিক সেদিক হইতে পারে। তারপর যদি না হয় তাহলে গাভীটা চেঞ্জ করে দেবো। সে যদি বলবে আমি গাভী আর কিনবো না, ও টাকা রিটার্ন দিয়ে দেবো আমি। টাকা দিয়ে দেবেন? হ্যাঁ, আপনি যদি আসেন, আপনি যদি ফোন দেন, তাও আমি টাকা রিটার্ন দিয়ে দেবো। আচ্ছা আচ্ছা, তার মানে আমাকেও যদি কেউ জানায় আমি? আপনি বললে আমি টাকা রিটার্ন দেবো, না গরু রিটার্ন মানে চেঞ্জ করে দেবো তাকে আমি আবার। আচ্ছা আচ্ছা, তো কথাটা শুনে খুব ভালো লাগলো। তো এই সপ্তাহের যে গাভীগুলো আছে, তো চলুন ওগুলো দর্শকদেরকে দেখাই। আচ্ছা, দেখেন। প্রথমে একটা গাভী দেখতেছি ভাই আমরা। এটা কি জাতের? হলস্টাইন ফ্রিজিয়ান। এটা হলস্টাইন ফ্রিজিয়ান না? দাঁতে কয়টা? 2 দাঁত, প্রথম বাচ্চা দিয়েছে এটা। 2 দাঁত, প্রথম বাচ্চা দিয়েছে। কি বাচ্চা এটার সাথে? এটার সাথে বকনা বাচ্চা আছে, সামনে বাচ্চা। বকনা বাচ্চা? কতদিন হয় বাচ্চা দিছে? বাচ্চা ওইটা না, বাচ্চা হলো সামনে বাচ্চা। না, সামনে, সেটা আমরা দেখাবো। কতদিন হয় বাচ্চা দিছে? এটার বাচ্চা দিছে মনে হয় 1 মাস বয়স হয়েছে বাচ্চাটা। 1 মাস না? দুধ হচ্ছে কেমন? দুধ 2 বেলা 15 কিলো বাচ্চা। তার মানে 1 মাস যেহেতু হয়ে গেছে, পুরা দুধটা তো মনে হয় নেমে গেছে না? দুধটা নেমে গেছে। এটা আর 4টা বার দেখেন, 4 জায়গায় 4টা বাট। দর্শক আপনাদের বাটগুলো দেখাচ্ছি। দামটা কেমন চাচ্ছেন এটার? দাম আছে 1,75,000 টাকা। 1,75,000 টাকা। আলোচনা সাপেক্ষে নিতে পারবে? কম বেশি হবে, কিছুটা কম বেশি করে নিতে পারবে। দর্শক আপনারা কিছুটা কম বেশি করে আলোচনা সাপেক্ষে দরদাম করে নিতে পারবেন। 2-3 দিন দুধ দহন করে নিতে পারবে তো না? তারপর যদি না হয় আমি বলছি তো গাভী চেঞ্জ করে দেব। গাভী চেঞ্জ করে দিয়ে দিবেন আপনারা? দর্শক গাভী চেঞ্জ করে দেবে আপনাদের। যদি বাসায় নিয়ে যদি প্রপারলি যে দুধটা বলে দিচ্ছে বা আপনার দহন করে নিচ্ছেন সেটা যদি না হয়, গাভীটা চেঞ্জ করে দেবে আমাদেরকে জানাচ্ছিলেন। তো দাম চাচ্ছে 1,75,000 টাকা। পাশের গাভীটা ভাই? এটা জার্সি গাভী। সাথেটা তো এটাই বাচ্চা না? বাচ্চা এটা আপনার বাচ্চা হয়েছে সিন্ধি বাচ্চা। সিন্ধি কি সার না বকন? সার বাচ্চা। সার বাচ্চা। দাঁতে কয়টা গাভীটার? দাঁতে 6টা হয়ে গেছে, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে। সেকেন্ড টাইম বাচ্চা দিচ্ছে, দাঁতে 6টা। দুধ হচ্ছে কেমন এটাই? এইটার দুধ 2 বেলা 15 কিলো পাচ্ছে। 2 বেলায় 15 কিলো পাচ্ছে।
দামটা কেমন চাচ্ছেন এটার? এটার দাম চাচ্ছে 1,45,000 টাকা। 1,45,000 টাকা। আলোচনা সাপেক্ষে যে কেউ নিতে পারবে। হ্যাঁ, দুধ দেখে নিয়ে যাবে, আবার কিছুটা কম বেশি হবে। দুধ দেখেও নিতে পারবে, কিছুটা কম মানে দরদাম করে নিতে পারবে। 2-3 দিন দুধ দহন করে নিতে পারবে। দর্শক আপনারা চাইলে 2-3 দিন দুধ দহন করে দেখে শুনে যাচাই বাছাই করে সংগ্রহ করতে পারবেন। তো ওই সাইডেও কিছু গাভী আছে, তো দর্শক সেই গাভীগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আমরা আরেকটা গাভী দেখতে পাচ্ছি ভাই, এটা হলস্টাইন ফ্রিজিয়ান। হলস্টাইন ফ্রিজিয়ান না? এটা দাঁতে কয়টা? এটা হচ্ছে একটা। এটার সাথে কি বাচ্চা? এই যে আপনি বকনা বাচ্চা হয়েছে, বাচ্চাটা হলো জার্সি বাচ্চা। জার্সি বাচ্চা না? জি। দর্শক বাচ্চাটা আপনারা দেখতে পাচ্ছেন, দাঁতে 6টা না? না, 4 দাঁত। 4টা। দুধ হচ্ছে কেমন এটাই? এটা দুধ 2 বেলা 13-14 পাচ্ছে। 2 বেলায় 13-14 পাচ্ছেন। দামটা কেমন চাচ্ছেন আপনারা এটার? এটার দাম হচ্ছে 1,55,000। 1,55,000 টাকা। আলোচনা সাপেক্ষে যে কেউ নিতে পারবে। হ্যাঁ, কিছুটা কম বেশি হবে। কিছুটা কম বেশি করে আলোচনা সাপেক্ষে দর্শক আপনারা গাভীগুলো সংগ্রহ করতে পারবেন। দেখতে পাচ্ছেন 2-3 দিন দুধ দহন করে যেভাবে খুশি নিতে পারবে। তো দুধ তো দেখেই নিয়ে যাবে। আর আপনি তো বলতেছিলেন যে ভাবে আছে। আরও গাভী আছে না? তো সেই গাভীগুলো আমরা দর্শকদেরকে দেখাবো। তো চলুন সেই গাভীগুলো দেখানোর চেষ্টা করি দর্শক আপনাদেরকে। ভাই আমরা আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটা হলস্টাইন ফ্রিজিয়ান। এটা হলস্টাইন ফ্রিজিয়ান না? এটা দাঁতে কয়টা? এটা দাঁতে 4টা দাঁত। দাঁতে 4টা না? সেকেন্ড টাইম বাচ্চা দিচ্ছে। কি বাচ্চা এটার সাথে? ষাঁড় বাচ্চা। ষাঁড় বাচ্চা না? এই যে এই সাইডে বাচ্চা যে দেখা যাচ্ছে এইটা না? দুধ হচ্ছে কেমন? কিন্তু পুরো অঙ্কটা আমি না, এখন 13-14 লিটার পাচ্ছি বর্তমানে। বর্তমানে 13-14 পাচ্ছেন। দামটা চাচ্ছেন কেমন? এটার দাম চাচ্ছে 1,75,000। 1,75,000 টাকা না? দরদাম করে নিতে পারবে তো? দুধ দাম কিছুটা কম বেশি হবে। দরদাম কিছুটা কম বেশি করে আলোচনা সাপেক্ষে নিতে পারবে। দর্শক দেখতে পাচ্ছেন গাভীটি 2-3 দিন দুধ দহন করে নিতে পারবেন। অবশ্যই দেখুন। দর্শক 2-3 দিন দুধ দহন করে আপনারা আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। আবির ভাই, জি বলেন। তো আপনি তো বলতেছিলেন যে গাভী ফেরত নিবেন বা হলো গিয়ে টাকা রিটার্ন দিয়ে দিবেন, যদি তার যদি পছন্দ, রিটার্নের যদি পছন্দ না হয় টাকাটা রিটার্ন দিয়ে উনি দিবেন। আমার এখানে আপনি আমার গাভী পছন্দ করবে, উনি হয়তো 2,000-5,000 টাকা বায়না দিল। বায়না দেওয়ার পর আসি কিন্তু দুধের কথা কাছে মিল না হয়, ওই যে কুমিল্লায় থেকেও যদি আসে বা বাংলাদেশ শেষ পর্যন্ত থেকে যদি আসে, ওরা সম্পূর্ণ টাকা খাওয়া দাওয়ার সুজি টাকা দিয়ে দেবে। আচ্ছা আচ্ছা। তো নতুন যারা শুরু করতেছে খামার, তো অনেকে বিভিন্নভাবে মনে করেন প্রতারিত হচ্ছে গাভী কিনতে গিয়ে, তো তারা কিভাবে গাভীটা সংগ্রহ করলে ভালো হয়? ওনারা 2 দাঁত দিয়ে গাভী কিনবে, সে কখনো তো ঠকবে না, তো সে দাঁত ধরে তো কখনো দেখেই না। তো দাঁতই দেখে না? দাঁতই দেখে না, ওইগুলো দেখে নিয়ে যায়, যায় বলে পাবনার লোক সব বাটপার। সবাই তো আর বাটপার না। তো ভাই, তো নতুন খামারিদেরকে কি ধরনের পরামর্শগুলো দিবেন? বর্তমানে আপনি 2 দাঁত এই দেখেন, এইগুলা যদি আপনি কেনে, সে কখনো আপনি ঠকবে না। আপনার 2 বেলা 15 লিটার 13 লিটার করে দুধ হবে, সে কখনো ঠকবে না। এই ধরনের গাভীগুলো দেখে শুনে যাচাই বাছাই করে সংগ্রহ করতে হবে। 4টা বাট 4 আঙ্গুল ফাঁকা আছে কিনা এগুলো লক্ষ্য করে গাভী কেনা। গাভী তো সবাই চেনে না। তো সেই জন্য তো মানুষ বেশি রকম প্রতারিত হয়ে যাচ্ছে, যে গাভী না চিনে পাকনামি করে, মোট কথা পাকনামি করে গাভী কিনতেছে, অথচ চিনে না। অরিজিনালি দেখেন, আপনি এইভাবে চামচা ধরে দেখতে হবে চামচা পাতলা আছে কিনা, আপনার গলাটা চিকন আছে কিনা, এগুলো তো আপনি চেনে না। তো না চিনে কিনে নিয়ে যায়, বলে যে গাভী খারাপ হয়েছে এগুলা। আসলে একজন যে লিগ্যাল খামারি বা 2-4-5 বছর ধরে খামার করছে বা 10 বছর ধরে খামার করছে, এরকম একজন লগে লগে অভিজ্ঞ খামারিও কিন্তু একটা গাভী কিনতে যে হিমশেম খেয়ে যায় যে গাভীটা কি ভালো হবে না হবে, কিন্তু এমনও লোক আছে গাভী চেনে না, তারা কিন্তু মেন গাভী গরুর দুধটাই মেন। এই দুধটা যদি দেখে নিয়ে যায়, সে কখনো ঠকবে না। দুধটা দেখে শুনে নিতে হবে। আপনি আসি দুধ মনে করেন একদিন সকালে দেখবে, হয়তো একদিন বিকালে দেখবে, এবার 2-3 দিন থাকে দুধটা দেখে নিয়ে যাবে, যে টেকার মহব্বত থাকে, সে কখনো ঠকবে না। আর আচ্ছা। তারপরেও যদি সমস্যা হয়, আমি তো গাভী চেঞ্জ করে দেবো। সেটাতে আমি দূর থেকে বলে আসতেছি, আমি চেঞ্জ করে দেবেন? চেঞ্জ করে দেবো আমি। আচ্ছা আচ্ছা, তো খুবই ভালো পরামর্শ দিলেন। তো আবির ভাই, তো ফোন নাম্বারটা যদি একটু বলে দিতেন। ফোন নাম্বার আমার ইমো নাম্বার আপনার 01778 117569। আচ্ছা, ঠিকানাটা? আপনি যেখান থেকে আসুন, দাসুর ট্রাফিক করে নামায় লাগবে না, 300 দিকে। এবং না বিষয়টা আপনি ফোন দিলে আমি নিয়ে আসতে পারবো তাকে। তাকে আপনি এখানে নিয়ে আসবেন? নিয়ে আসবো, উনি দেখবে, সরজমিনে আইসি মোবাইলে দেখবে এক জিনিস, আর সরজমিনে আইসি দেখে, সে আপনি কখন ঠকবে না। মানে মোবাইল না কেনাটা উত্তম। মোবাইলে না কেনাটাই ভালো। হ্যাঁ, মোবাইল না কেনাটা ভালো। এই জায়গায় পরিচিত হলো, সরাসরি এসে বাস্তবে দেখাটা সব থেকে কেনা ভালো। দিলাম যে গাভীটা পাওয়া যায়, এমনি আসিস না, দেখে নিয়ে যাবে। এটা তো সম্পূর্ণ ধারণা যায় এখানে পাওয়া যায়, কিন্তু সরাসরি ফোনে কেনা, ফোনে তো গাভী কেনাটা ঠিক না। ফোনে গাভী কেনা ঠিক না।
মানে বাস্তবে দেখে, কারণ একটা গাভী সুস্থ নাকি অসুস্থ, দুধ কতটুকু হচ্ছে সেটা কিন্তু ফোনে দেখা যাচ্ছে না। আপনি গাভী তো কেনে বর্তমানে প্রবাসীরা, এটা তো আপনি গাভী সব কিছু বোঝে না। এই যে যেটা বলছে ওটাই নিয়ে চলে যাচ্ছে, যায় সারি দুর্নামের ভাগি হচ্ছে পাবনা জেলা লোক। আর গরু কিনতে হলে পাবনা জেলা আসাই লাগবে তার। আচ্ছা আচ্ছা, তো খুবই ভালো পরামর্শ দিলেন। তো ভাই আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।